সবুজ মেরুন গেম মেকারে মিডাস্টার শিলিগুড়িতে লাল হলুদের ডেরায় তরুণ আজহারউদ্দিনের দুরন্ত গোল। ফিরতি ডার্বিতে বাগান ঝড়ে হারিয়ে গেল ইস্টবেঙ্গল। 2-1 গোলে ম্যাচ জিতে লিগ তালিকার 2 নম্বরে মোহন বাগান। প্রথম থেকে আক্রমণ পাল্টা আক্রমণ, কিন্তু মাঝমাঠ থেকে প্রায় খেলার কর্তৃত্ব নিয়ে নেয় সঞ্জয় সেনের ছেলেরা। সোনি না বেখান 35 মিনিটের মাথায় হাইতিয়ান গেম মেকারে অসামান্য ফ্রিকিক। রেহনেশের কাছে যার কোনো জবাব ছিল না। 43 মিনিটের মাথায় সুযোগ সন্ধানী আজহারউদ্দিনের দুরন্ত গোল। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে লাল হলুদের হয়ে সান্ত্বনা গোল রাউলিনের। ম্যাচের শেষে নাটকের পর নাটক। ক্লাব কর্তাদের উদ্দেশ্যে বিস্ফোরক মন্তব্য ইস্টবেঙ্গল কোচের, এই মরশুমের দল আমার বাছা নয়, ক্লাব চাইলে আমায় সরিয়ে দিক। মারমুখী ট্রেভার জেমস মর্গান। Get rid of me. It's pretty simple. The squad that we had at the start of the season, I never picked that squad. That was taken out of my hands. So I've been working with people all year that you need to know people's character. You need to know what they're going to do in certain situations. আজ 5-0-তেও জিততে পারতাম বলছেন বাগানের হেড স্যার। They were outplayed in every department of football. They were outplayed and এবং ফার্স্ট হাফে আমরা ফুটবলটা শেষ করে দিতে পারতাম। জাফরির গোলটা হয়ে গেলে হয়তো মোহন বাগানের দীর্ঘদিনের যে বেদনা, যে সমর্থকদের বেদনা হয়তো ঘুচে যেতে পারত। ইন্ডিয়া ফুটবল খেলেছে রিসেন্ট টাইমসে মোহন বাগানের এত কাপড় আমার মনে হয় দেখা যায়। I'm very happy for the goal and very happy also for team winning. ডার্বি জয় সুবাদে ইস্টবেঙ্গলকে টপকে লিগ তালিকায় 2 নম্বরে উঠে এলো বাগান। 30 পয়েন্ট নিয়ে শীর্ষে আইজল। 14 ম্যাচ থেকে 29 পয়েন্ট নিয়ে 2 নম্বরে বাগান। লিগের খেতাবি লড়াইটা এখন কার্যত আইজল ও মোহন বাগানের মধ্যে। 16 বছরের ইতিহাস পাল্টে কলকাতার বাইরে ইস্টবেঙ্গলকে হারানো সবুজ মেরুন উচ্ছ্বাসে ভাসছে পাহাড় থেকে সমতল। রক্তিম ঘোষ, এবিপি আনন্দ, কলকাতা।